আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। বন্ধুরা, মাইকেল মধুসূদন দত্ত একটি অনবদ্য নাম। হ্যাঁ বন্ধুরা, এখন দেখাচ্ছি মাইকেল মধুসূদন দত্তের বাড়ির যে কাজগুলি রিপেয়ার হচ্ছে, নতুনভাবে ওনার বাড়ির কাজগুলি আবার নতুনভাবে করা হচ্ছে, ওনার বাড়িতে সংস্কার করা হচ্ছে। এবং সংস্কারে দেখলাম যে ওনার বাড়ির আগে যে চুন সুরকি দিয়ে যে মডেলগুলো ছিল, ওনারা সে চুন সুরকি দিয়ে বাড়ি করছে। আমি আবার জিজ্ঞাসা করলাম যে আপনারা কি সিমেন্ট দিয়ে করছেন? বলল না, আগের বাড়ি ঠিক যেভাবে করা সেভাবে ওনারা বাড়িটা করছে, চুন সুরকি দিয়েই করছে। এবং নিচে দেখুন মন্দির, ব্যক্তিগত পারিবারিক মন্দির, অনেক সুন্দর। এবং আমাকে ছাদে উঠতে দিচ্ছিল না, তবু আমি একটুখানি চুপি চুপি উঠলাম। জানি না যে আপনাদের দেখাইতে পারবো কিনা, তবে বাড়িটা অনেক ভালো লাগছে যে ছাদের এই কোণা দিয়ে উঠে ঘর দিয়ে বের হয়ে ওই মন্দিরের ছাদ দিয়ে আবার ওই পাশের ঘরে, মানে যে অদ্ভুত সুন্দর বাড়ি। এই যে দেখুন, ওই যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই বিল্ডিং দিয়ে এই দরজা দিয়ে ঢুকে ওই বিল্ডিংয়ে প্রবেশ করা। অসাম, অসাধারণ, মানে খুবই ভালো লেগেছে আমার। এত সুন্দর থিম করে, আসলে জমিদারদের চিন্তা ভাবনাই ছিল অন্যরকম। প্রিয় দর্শক, দেখুন বাইরে থেকে দৃশ্যগুলি। এটা জমিদার মাইকেল মধুসূদন দত্তের কাকার বাড়ি। এই বাড়িটা দেখলাম যে বাইরের দিকে ভালো আছে, কিন্তু যেহেতু ব্যবহৃত হয় না, বাইরের জানালাগুলি বেশ ভাঙা। কবির কাকার বাড়ি, মানে আমি যতটুকু বুঝতে পারছি তারা হয়তো যৌথ ফ্যামিলি ছিল। এবং এখানে একটা কাকার বাড়ি দেখলাম এবং ওই পাশে আর একটা কাকার বাড়ি রয়েছে। তো সব মিলাই আসলে অদ্ভুত সুন্দর জমিদারির, মানে ভাবগুলি অনেক জমিদারি ভাবগুলি অনেক জমিদারি। অনেক ভালো লাগলো বন্ধুরা। তো পরবর্তীকালে আবার আমি মাইকেল মধুসূদন দত্তের আরেকটি ভিডিও নিয়ে আসব, পুকুর পাড় সহকারে পুরো ভিডিওটি নিয়ে আসব। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, এবং প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন এবং আমাকেও উৎসাহ প্রদান করতে থাকবেন। বন্ধুরা, আপনাদের উৎসাহ না পেলে আমি আমার মনোবলটাই হারিয়ে ফেলব। ওকে বন্ধুরা, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।